আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারো চলে আসলাম আমি আজকে শপিং কুইন ফালাক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত বরাবরের মতো আজকে আবার চলে আসলাম সুমাইয়া ট্রেডার্স। আমার সামনে রয়েছে অলরেডি আজকে ব্লেন্ডার, যে ব্লেন্ডার আমাদের সামনে রমজান মাস উপলক্ষে আপুদের যত কষ্ট না হয়, ঘরে বসে আপনারা খুব দ্রুত ব্লেন্ড করে আপনারা যত রান্না বান্না করতে পারেন। পুরো ভিডিওটা সহযোগিতা করবে আমাকে সবের পক্ষ থেকে প্রোপাইটর ভাইয়ের নামটা জানবো। আব্দুর রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাহমাতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। তো সৈকত ভাই, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রহিম ভাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভাই। তো আমি আজকে দুটা ব্লেন্ডার নিয়ে আসলাম। এটা হলো ন্যাশনাল ব্লেন্ডার, ন্যাশনাল ইন্ডিয়ান ব্লেন্ডার। এটা হলো আপনার একটা 1400 ওয়াটের ব্লেন্ডার, আর একটা হলো 2000 ওয়াটের ব্লেন্ডার। এগুলোর মধ্যে আপনি হলুদ, চাল, ডাল, ভুট্টা, আদা, রসুন, মাংস, কিমা সব কিছু করা যাবে। এগুলো হলো আপনার কমার্শিয়াল ব্লেন্ডার। যারা আপনার মনে করেন বাসা বাড়িতে মনে করেন যে মানে আপনার হলুদ গুঁড়া করবেন, চাল গুঁড়া করবেন, ডাল গুঁড়া করবেন, আদা রসুন, মাংস কিমা করবেন, তাদের জন্য এই ব্লেন্ডারগুলো। যারা ফ্যামিলি বড় তাদের জন্য অরিজিনাল হইলো এই ব্লেন্ডারগুলো হলো হোটেল রেস্টুরেন্টের জন্য। তো হোটেল রেস্টুরেন্ট তো অনেকে দেখা গেল করে, আবার যারা বাসা বাড়িতে ফ্যামিলি বড় সব ধরনের মশলা করবে তাদের জন্য কিন্তু এই ব্লেন্ডারগুলো তারা নেয়। তো এখন ওই 750 ওয়াট, 550 ওয়াট, 850 ওয়াট এইসব ব্লেন্ডারও কিন্তু আদা রসুন হয়, হলুদ গুঁড়া হয়। তো অনেকে বলে যে ভাই বেশি আরও শক্তিশালী। এটা 100% দেখেন এখানে লেখা আছে। আর এটা 1400 ওয়াট, মেড ইন ইন্ডিয়া লেখা আছে। এটা 1400 ওয়াট। আর যেটা 2000 ওয়াট এটাও দেখা দিচ্ছি, এই যে দেখেন 2000 ওয়াট, এটা হলো 2000 ওয়াট। একদম সব কিছু করা যাবে। মেড ইন ইন্ডিয়া যে 100% লেখা আছে, এই যে মনে করেন যে 2000 ওয়াট একদম ন্যাশনাল ব্র্যান্ডের অরিজিনাল, এটা কোনো ডুপ্লিকেট না। আর এগুলো আপনারা সাথে কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে দুটা ব্লেড থাকবে, 3টা বুশ থাকবে, 2টা রাবার থাকবে, 2টা কার্বন থাকবে। এগুলা কোম্পানি থেকে ফ্রি দেওয়া আছে। 3টা ক্লিপ থাকবে। মানে এগুলো আপনারা ঘরে বসে লাগাই নিতে পারবেন। এই একটা ব্লেন্ডার 10 বছরে নষ্ট হবে না। আমি এতটুকু বললাম, 10 বছর আপনারা নষ্ট করতে পারবেন না। তারপরে আমরা কোম্পানি থেকে 2 বছরের গ্যারান্টি দিচ্ছি, 5 বছর সার্ভিস ফ্রি দিচ্ছি। 2 বছরে কোনো সমস্যা হলে মোটর চেঞ্জ করে দিব, 5 বছর সার্ভিস ফ্রি। কিন্তু এগুলো লাইফ গ্যারান্টি বললে চলে। এইসব ব্লেন্ডার বাসা বাড়িতে নষ্ট না। যেমন আপনি দেখেন এরকম 700-850 ওয়াটের একটা ব্লেন্ডার কিনলে 2-4-5 বছর যা। আমরা কিন্তু 3000 টাকা দামের একটা ব্লেন্ডার কিনলে 7-8 বছর ইউজ করি। তো এগুলা কিন্তু লাইফ গ্যারান্টি, মেটালের বডি। আর এগুলা কিন্তু এই যে মেটালের বডি, প্লাস্টিক না। আর এটার নিচে কিন্তু 100% এই যে দেখেন এখানে মোটর সেফটি দেওয়া আছে। দুটোটা ব্লেন্ডারের নিচে মোটর সেফটি। একটা ব্লেন্ডারের ওজন কিন্তু 4 থেকে 5 কেজি, অনেক হেভি, শক্তিশালী। তা আমরা আজকে এখানে কথা না বাড়ায়া এই যে 3টা বাটি দেখছেন, 3টা বাটি কিন্তু নন ম্যাগনেট। 1400 ওয়াটের সাথে 2.5 লিটারের একটা জগ পাবেন, 2 লিটারের একটা জগ পাবেন, হাফ লিটার একটা জগ পাবেন। আর যেটা আপনার 2000 ওয়াট এটার সাথে বড় বাটিটা থাকবে 3-3.5 লিটার, তারপর মিডিয়ামটা থাকবে 2.5 লিটার, ছোটোটা থাকবে হাফ লিটার। তো আমরা 1400 ওয়াটে আজকে এই আদা রসুনগুলা করে বা হলুদ গুঁড়া করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি একটু আপনাদেরকে আদা রসুনটা আজকে করে দেখাই। আপনারা আদা রসুনগুলা করে দেখালে বুঝতে পারবেন। হলুদগুলো আমরা পরে গুঁড়া করে দেখাচ্ছি। আপনারা দেখেন এখানে আমি আদা রসুন দিয়ে দিছি। আর এখন একটু পানি দিয়ে দিব। একটা আদা পেঁয়াজ কত বড় বড় দিছি দেখেন একটু, এই যে একটু দিয়ে আমি আপনাদেরকে এটা একদম মনে করেন যে যেটা আপনারা ঘরে বৈশাখ করবেন। অনেকে বলে যে ভাই আদা রসুন তো হয় না, অনেকে বলবে ভাই এটাতে তো মনে হয় এরকম কেন। এটা কিন্তু ভিউয়ার্স আমরা এর আগেও একটা ভিডিও রিভিউ করেছি, সেটাতে কিন্তু ব্লেন্ডারে এটা এই জগ দিয়ে ব্লেন্ড করেছি। কারণ একটা নতুন ব্লেন্ড করতে গেলে আর একটা জগ নষ্ট করতে গেলে সেটা নষ্ট হয়ে যায় একবারে। এই যে দেখেন আমি একবারে 20 সেকেন্ডের মধ্যে, 20 সেকেন্ডও না, আরো কম লাগছে। আপনারা একটু কাউন্ট করবেন, কারণ আমরা ভিডিওটা কোনো টানাটানি কাটাকাটি করি নাই, তাহলে বুঝতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে একবারে মানে দেখেন 20 সেকেন্ডও লাগে নাই। এখানে যে আদা রসুনটা করছি, কত বড় বড় আদা। এগুলো তো বাসা বাড়িতে পেঁয়াজ কাটতে হবে না, আপনাদের 2 টুকরা করে নিলে হবে। ছোট ছোট করতে হবে না, আদা 2 টুকরা করে দিয়ে দিবেন। যদি না হয় টাকা সম্পূর্ণ ব্যাক করে দিব। দেখেন একদম কোনো আঁশ নাই, দেখেন 1 ফোঁটা আঁশ দেখাইতে পারবেন না যে কোনো জায়গায় 1 ফোঁটা আঁশ আছে। সম্পূর্ণ একদম পানির মতন হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে আপনাদেরকে করে দিব একটু হলুদ গুঁড়া করে দেখাবো। এই হলুদ যেটা ভিউয়ার্স দেখুন মানে অনেক স্ট্রং। এটা কিন্তু ইটা পাথর কিন্তু খুব দ্রুত গুঁড়া হয়, যেটা আমরা দেখছি প্র্যাকটিক্যালে। কিন্তু এই শুকনা হলুদটা কিন্তু খুব দ্রুত গুঁড়া হয় না। তার আগে অবশ্যই আপনারা একটু ভেঙে নেবেন। ভেঙে নিলে এটা এই যে আমি হলুদটা গুঁড়া করে দেখা দিব। এটাও কিন্তু আমরা সেম এটা হলুদ গুঁড়া করছি আগে, করানো হয়েছে, এজন্য এটা হলুদ গুঁড়া করে দেখাইছি। এখন আমরা আলাম হলুদ গুঁড়া এখানে গুঁড়া করব। দেখেন একটু আপনারা দেখলে বুঝতে পারবেন।
এটা একটু হলুদগুলো আপনারা সবসময় একটু ভাঙ্গা নেবেন, কারণ হলুদগুলো যদি আলাম থাকে তাহলে আপনারা এটা ব্লেড মনে করেন যে ব্লেডের সাথে আটকে দেবে। সম্পূর্ণ হলুদগুলো ভাঙ্গা নেবেন, টুকরা টুকরা করে নেবেন, বড় হলুদ দিবেন না, একদম পাউডার হয়ে যাবে, দেখবেন হলুদ সম্পূর্ণ পাউডার হয়ে যাবে। তো আমি এখন হলুদটা দিয়ে দিছি, এই যে দেখেন যে আমি একটু হলুদটা গুঁড়া করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখেন সম্পূর্ণ হলুদটা পাউডার হয়ে গেছে। আমি এখানে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আপনারা একদম সম্পূর্ণ এখানে দেখেন একটু, এই দেখেন হলুদগুলো আমি এখানে যে গুঁড়া করছি আপনারা দেখেন, আমি আর একটু গুঁড়া করে দেখাই আপনাদেরকে। আপনারা কেউ যদি হলুদ নিয়ে আসতে চান যে ভাই আমরা হলুদ গুঁড়ো নিয়ে আসবো, হলুদ গুঁড়া করে দিবেন, একদম হলুদ পাউডার করে দিমু, বাস্তবে হলুদ আপনাদেরকে গুঁড়া করে দিমু। যদি গুঁড়া না করতে পারি তাহলে আপনাদের ব্লেন্ডারে আপনারা আসা যাওয়ার যাতায়াতের সম্পূর্ণ খরচ দিয়ে দিমু। আমি এখানে দেখেন, এই যে দেখেন হলুদগুলা সম্পূর্ণ যে পাউডার করছি, এটা আপনারা পাউডারগুলা দেখেন যেখানে অবাস্তব কিছু আছে নাকি। যদি হলুদ নিয়ে আসবেন, যদি গুঁড়া করে না দেখাতে পারি এরকম না, তাহলে ব্লেন্ডার আপনাদেরকে ফ্রি দিয়ে দেবে। আসলে বাস্তব প্র্যাকটিক্যালি আমরা দেখাই দিলাম ভিউয়ার্স, এখানে কিন্তু গুঁড়া হয়ে গেছে। এখন আমরা এটা কোনটা কত ওয়াটের প্রাইস একটু বলবেন? এটা হলো ভাই এইখানে এটা হলো 2000 ওয়াট, 2000 ওয়াটের দাম দিচ্ছি ন্যাশনালের একদম দামাকা অফার 9500 টাকা। ব্লেন্ডারটার দাম 9500 টাকা না, এটা চাঁদ রাত উপলক্ষে একদম রোজার মাসের পবিত্র মাসের জন্য চাঁদ রাত পর্যন্ত আমাদের এই প্রাইসটা থাকবে মাত্র 7500 টাকা। 2000 ওয়াট, 2000 ওয়াট। আর যেটা আপনারা দেখছেন 1400 ওয়াট, 1400 ওয়াটেরটা আমরা আগে 8500 করে বিক্রি করতাম না, 8500 টাকা না, এটা আপনাদের জন্য একবারে দামাকা অফার। পানির রেটে আপনারা নিতে পারবেন এটা মাত্র 6800 টাকা, 6800 টাকা, 6800 টাকা, 7500 টাকা। তাহলে কয় টাকা ডিফারেন্স হলো ভাই? 700 টাকা ডিফারেন্স, 700 টাকা ডিফারেন্স। মানে এটা 2000 ওয়াটটা 700 টাকা বেশি। আর এটা রমজান ঈদের পরে গিয়ে এগুলো কি দাম বেড়ে যাবে? পরে কিন্তু হয়তো দেখা গেল 500-1000 টাকা পার পিসে বেড়ে যাবে। এটা হলো আমাদের একদম দামাকা অফার রমজান মাসের জন্য। যত দ্রুত অর্ডার করে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করেন, নিতে পারবেন। ভিউয়ার্স, এই হচ্ছে অ্যাড্রেসটা সুমাইয়া ট্রেডার্স, 139 140 141 নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। আব্দুর রহিম প্রোপাইটর ভাই কিন্তু আমাকে সহযোগিতা করলো। হটলাইন আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, নাম্বারগুলোতে সরাসরি ফোনে না পাইলে আপনারা এই যে আমাদের 3টি নাম্বারটা আছে, হটলাইনে ফোন করবেন, সরাসরি অর্ডার করতে পারবেন। আর যদি আপনারা চান ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে সংযুক্ত হয়ে লাইভে এসে কথা বলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যদি আমাদের অ্যাড্রেসটা যদি বুঝতে কষ্ট হয় তাহলে আপনারা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে আমাদেরকে এই নাম্বারগুলোতে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।